হাসির তিনটি দোয়া নিয়ে আজকের ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। যদি আপনি রসুলকে ভালোবেসে থাকেন, রসুলের হাদিসকে ভালোবেসে থাকেন এবং রসুলের আমলকে ভালোবেসে থাকেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে শোনার সুযোগ করে দিন। সে আমল করলে যে পরিমাণ সওয়াব পাবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শেয়ার করার মাধ্যমে ওই পরিমাণ সওয়াব দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। দূর এবং কাছে যে যেখান থেকে আজকের এই ইসলামিক ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। হলো হাসিদার তিনটি দোয়া। হাসিদার তিনটি দোয়া হলো, নাম্বার 1, হাসি দিলে এই দোয়া পড়তে হয় আলহামদুলিল্লাহ। আবার বলছি আলহামদুলিল্লাহ। নাম্বার 2, হাসির উত্তরে এই দোয়া পড়তে হয় ইয়ারহামুকাল্লাহ। আবার বলছি ইয়ারহামুকাল্লাহ। নাম্বার 3, হাসিদাতা এই দোয়া পড়তে হয় ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম। আবার বলছি ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম। তো আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।